তুমি কি দেখেছ কোনো পাখিকে যে আকাশ ছুঁতে চাইলেই নিচে টেনে ধরেছে কেউ? অথচ পাখি জানে আকাশ তার ঘর আর মাটি কেবল শেকল। মানুষের জীবনও ঠিক তেমনই। ভেতরে ডানা আছে, কিন্তু বাইরের কণ্ঠস্বরগুলো বলে তুই পারবি না। আর আমরা আমরা বিশ্বাস করি তাদের, যাদের চোখেই নিজের স্বপ্ন দেখার সাহস নেই। তুমি কবে শেষবার নিজের দিকে তাকিয়েছিলে নির্ভীক দৃষ্টিতে? কবে শেষবার বলেছিলে নিজেকে তুই যথেষ্ট? আমাদের সমাজ শিখিয়েছে নিজেকে নিয়ে ভাবা অহংকার, অথচ নিজের ভাঙ্গা আত্মাকে জোড়া লাগানোটা যে আত্মিক সাধনা। মানুষ ভুল করে ভাবে আত্মবিশ্বাস মানে অহংকার, কিন্তু সত্যি বলতে আত্মবিশ্বাস মানে নিজেকে চিনে ফেলা, নিজেকে খুঁজে পাওয়া একটা যুদ্ধ যেখানে প্রতিপক্ষ তোমার ভয়, সন্দেহ আর পিছিয়ে পড়া অতীত। তুমি কতটা দৌড়ালে সেটা কোনোদিন হিসাব রাখবে না দুনিয়া। তারা শুধু শুনবে তুমি কোথায় হোঁচট খেলে। কিন্তু তুমি কি জানো, হাঁটতে হাঁটতেই মানুষ একদিন দৌড়াতে শেখে, আর হোঁচট মানেই তো প্রমাণ তুমি চলছো। বসে থাকলে তো পড়ে যাওয়ার প্রশ্নই উঠত না। তাই যারা বলে তুই বারবার ব্যর্থ হচ্ছিস, তাদের চোখে তাকিয়ে বলো, কারণ আমি থেমে যাইনি। তুমি যেদিন নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিনই দেখবে পৃথিবীর গালাগাল আর ঘৃণার শব্দগুলো তোমার কানে পৌঁছেও ঠেকছে না। নিজেকে ভালোবাসা মানে আত্মার খুঁটিনাটি যত্ন, নিজের ভেতরে ছোট্ট শিশুটাকে প্রতিদিন একটু সাহস জোগানো, নিজের হৃদয়টাকে বলো তুই দামি, এই দুনিয়া তোকে ব্যাখ্যা করতে পারবে না। জীবনের প্রতিটা কঠিন দিন তোমাকে দুটো অপশন দেয়, ভেঙে পড়বা না গড়ে উঠবা। তুমি কি বেছে নিচ্ছ? প্রতিদিন কি তুমি ভাঙছো, না প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ছো? যারা আজ তোমাকে নিয়ে হাসে, তারা জানে না তোমার নীরবতা একদিন বজ্র হবে, তোমার চোখের জল একদিন শিল্প হবে। তারা জানে না তুমি সেই আগুন যা নিভে থাকার অভিনয় করে কেবল সময়ের অপেক্ষায় থাকে। তুমি তো কেবল মানুষ না, তুমি এক একটা গল্প, এক একটা সংগ্রাম, এক একটা কবিতা। আর কবিতা কখনো ভুল হয় না, কেবল সময়ের আগেই কেউ বোঝে না। তোমার জীবনে যারা আসবে, তারা সবাই তো ভালোবাসতে আসবে না। কেউ আসবে পরীক্ষা নিতে, কেউ আসবে সুযোগ নিতে, কেউ বা কেবল নিজেকে ভালো প্রমাণ করতে এসে তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়ে যাবে। তুমি কাঁদবে, তুমি দ্বিধায় পড়বে, কিন্তু যদি নিজেকে একবার বলো আমি আমার সবচেয়ে বড় বন্ধু, তবে এই দুনিয়ার সব বিশ্বাসঘাতকতাই তোমাকে শেখাবে কিভাবে একা দাঁড়াতে হয়। এই সমাজ চায় তুমি নিঃশব্দ থাকো, স্রোতের মতো চলো, কিন্তু তুমি তো নদী না, তুমি ঝড়, তুমি সেই বজ্রের কণ্ঠস্বর যা অন্যায়ের ঘুম ভাঙিয়ে দেয়। যারা বলে মেয়ে হয়ে এত স্বপ্ন, কিংবা ছেলে হয়ে এত আবেগ, তাদের বলো হৃদয়ের লিঙ্গ নেই, স্বপ্নের কোনো জাত নেই। যারা মানুষের চোখে চোখ রেখে কথা বলে না, তারাই নিয়ম বানায়, এইটুকু করাই যথেষ্ট। কিন্তু তোমার আত্মা জানে আমি সীমানার জন্য না, আমি সীমানা ভাঙার জন্য। কতদিন ধরে তুমি নিজের জন্য কিছু করো না? কবে শেষবার লিখেছিলে, এঁকেছিলে, গেয়েছিলে, নেচেছিলে শুধু নিজের আনন্দের জন্য? এই দুনিয়া তো শুধু ফলাফল চায়, কেউই জিজ্ঞেস করে না তুমি ভেতরে কেমন আছো। তাই তোমার ভেতরের শিশুটিকে আবার জাগাও, তাকে বলো এখনো দেরি হয়নি, এখনো স্বপ্ন দেখা যায়। তুমি যদি ভাবো জীবনটা একমাত্র সফলদের জন্য সাজানো নাটক, তবে ভুল করছো। এই জীবন দুর্বলদের জন্যও পথ রাখে। যারা প্রতিদিন ভোরে উঠে হেরে যাওয়া সত্ত্বেও আবার চেষ্টা করে, তাদের জন্য এই পৃথিবী দরজা খোলে। শুধু শর্ত একটাই, তুমি থামবে না, থেমে গেলেও আবার শুরু করবে, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। কারণ শেষ পর্যন্ত কেউ তোমার পাশে থাকবে না, থাকবে তোমার সিদ্ধান্ত, তোমার সংগ্রাম আর তোমার গল্প। তুমি যদি চাও তোমার নাম একদিন কোনো এক ক্লান্ত সন্ধ্যায় কারো অনুপ্রেরণা হয়ে উঠুক, তবে এখনই নিজেকে নিয়ে শুরু করো। কারণ তুমি এখনো ভাঙোনি, কেবল একটু ঘুমিয়ে আছো। তুমি কষ্ট পাও, কিন্তু কাউকে বলো না। তুমি ব্যথা জমাও প্রতিদিন, হাসির আড়ালে ঢেকে রাখো সমস্ত ছেঁড়াখোড়া বিশ্বাস। এই সমাজ শিখিয়েছে দুর্বলতা দেখানো লজ্জার, তাই তুমি গিলে ফেলো কান্না, হাসতে শেখো মুখোশ পড়ে। কিন্তু জানো কি, কান্না আসলে দুর্বলতা নয়, কান্না মানে তোমার হৃদয় এখনো বেঁচে আছে। আর যে হৃদয় বেঁচে আছে, সে তো লড়াই করবেই। তোমার সমস্যাগুলো পাহাড়ের মতো মনে হয়, না পারো ডিঙাতে, না পারো পাশ কাটাতে, অথচ তোমার ভেতরের শক্তিটাই আসলে আস্ত এক মহাদেশ, যা এখনো আবিষ্কৃত হয়নি। জীবন তোমাকে যদি বারবার ভাঙে, তবে সেটা এ কারণে নয় যে তুমি দুর্বল, বরং তুমি যেন নিজের ভেতরের স্বপ্নটা খুঁজে পাও, তার জন্যই। খাঁটি সোনাও তো আগুনে গলে ওঠে। তোমাকে যারা বলে সবাই চলে যায়, তাদের বলো হ্যাঁ সবাই চলে যায়, কিন্তু নিজের ছায়া থাকে পাশে, অন্ধকারেও। সেই ছায়াকেই নিজের বন্ধু বানাও। একা থাকো, কিন্তু একাকী হও না। নির্জনতা মানেই তো জীবনের আত্মার সাথে আলাপ। তুমি একদিন বুঝবে বাইরের কোলাহল থেকে অনেক বেশি গভীর, অনেক বেশি সত্যি তোমার একান্ত নীরবতা। জীবনে যদি কখনো তোমার বিশ্বাস হারিয়ে যায়, নিজের চোখে তাকাও। এতদিন যে চোখে স্বপ্ন দেখেছ, সে চোখ তো আজও জ্বলছে। আর এটাই প্রমাণ তুমি এখনো শেষ হয়ে যাওনি। তুমি থামোনি, শুধু অপেক্ষা করছো সেই সঠিক মুহূর্তের, যেখানে তুমি আবার ডানা মেলবে। মনে রেখো, কিছু মানুষ দেরিতে ফোটে, কিন্তু যখন ফোটে তখন ফুলে থাকে আগুনের গন্ধ।
তুমি তো একটা গল্প, যে গল্পে এখনো সবচেয়ে নাটকীয় অধ্যায় আসেনি। জীবন তো সিনেমার মতোই, উত্তাপ, উৎকণ্ঠা, মোড় আর উলটপালট। কিন্তু শেষ দৃশ্যটা লেখার ক্ষমতা তোমার হাতে। কেউ এসে তা বদলে দিতে পারবে না। যদি তুমি ঠিক করো, আমি আর বাকি থাকবো না কোনো একদিনের স্বপ্ন, আমি হব আমার নিজের ইতিহাস। তুমি কি জানো কতবার তুমি নিজেকে ছোট ভেবেছ, কেবল এই কারণে যে অন্য কারো আলোয় তুমি ঝলসে গেছো? অথচ তুমি ভুলে গেছো চাঁদের আলো শান্ত বলে, সূর্যের মতো জ্বলে না বলে তার সৌন্দর্য কমে যায় না। তুমি যদি নিজেকে জ্বালাতে পারো, তবে একদিন তুমিও কারণ নিশুতি রাতের একমাত্র দীপশিখা হয়ে উঠবে। তুমি ভাবো জীবন কেন এতটা কঠিন, কেন বারবার তুমিই পিছিয়ে পড়ো? কিন্তু জানো কি, যে গাছটা সবচেয়ে গভীরে শিকড় গাঁথে, সে গাছটাই সবচেয়ে উঁচু হয়ে ওঠে। পৃথিবী শোনে না, কিন্তু সেই শিকড় জানে উন্নতি মানেই তো অদৃশ্য লড়াই। আর যাদের লড়াই সবার চোখে পড়ে না, তারাই আসলে ইতিহাসের পেছনের নায়ক। তুমি যদি এখনই থেমে যাও, তাহলে তোমার গল্পটা কেউ জানবেই না। তুমি যদি হেরে যাও, তাহলে কেউ জানতে পারবে না তুমি কোথা থেকে শুরু করেছিলে। পৃথিবী কেবল জয় দেখতে ভালোবাসে, কিন্তু সেই জয়ের পেছনে ক্লান্ত পথ, রাতভর জেগে থাকা চোখের নিচের কালি, সেই সব ভুলে যায়। তাই তুমি থেমো না, কারণ তুমি নিজেই নিজের সাক্ষী। তোমার ভেতরে কিছু স্বপ্ন আছে যেগুলো কাউকে বলা হয়নি, কিছু ক্ষত আছে যেগুলো তুমি কাউকে দেখাওনি। কিন্তু সেই না বলা স্বপ্ন আর না দেখানো ক্ষতই একদিন তোমার কলম হয়ে উঠবে, তোমার ভাষা হবে, তোমার শিল্প হবে। তুমি যদি এখনও তলিয়ে না যাও, তাহলে দেখবে এই পৃথিবীতে কিছু গল্প শুধু ধৈর্যের জন্যই বাঁচে। কেউ যদি তোমাকে কখনো বলে তুই কিছুই না, তখন শুধু মুচকি হেসে চোখ নামিয়ে নিঃশব্দে বলো, ঠিক আছে, আজ আমি কিছু না, কিন্তু আমি চলেছি হবার পথে। আর আমার এই হবার পথে একদিন তোমার কথার মানে বদলে দেবে। একদিন যখন সবাই চলে যাবে, তখন থাকবে না কারো বার্তা, থাকবে না কারো স্পর্শ, তখন শুধু তুমি আর তোমার নীরবতা। তখন প্রশ্ন করবে নিজেকে, আমি কাদের জন্য নিজেকে ভেঙেছি এতদিন? আর সেই প্রশ্নের মধ্যেই উঠে আসবে উত্তর, তুমি তো আসলে নিজের জন্যই যথেষ্ট ছিলে সব সময়। অন্য কারো চোখে বড় হতে গিয়ে তুমি ভুলে গেছো তোমার নিজের চোখও তো একটা আকাশ। এই সমাজ তোমাকে কেবল তখনই হাততালি দেবে যখন তুমি তাদের শর্তে জিতবে। কিন্তু যারা নিজের নিয়মে হাঁটে, তারা স্তুতি পায় না, তারা সৃষ্টি করে। তুমি যদি এখনই শুরু করো, যদি নিজের অন্তরকে নিজের পাশে দাঁড় করাতে পারো, তবে একদিন এই দুনিয়াই থেমে পড়বে তোমার পথের ধুলোর কাছে। তুমি ভেবো না এই দীর্ঘ রাতের কোনো ভোর নেই। পৃথিবীর সমস্ত অন্ধকারই একসময় ক্লান্ত হয়, যেভাবে ঘন মেঘও একসময় বৃষ্টি হয়ে পড়ে। ঠিক তেমনইভাবে তোমার সমস্ত কষ্ট একদিন সৃষ্টির রূপ নেবে। মনে রেখো, কিছু কান্না শব্দে বলা যায় না, তবে সেগুলোই একদিন মানুষের আত্মায় নাড়া দেয়। যারা আজ তোমার স্বপ্ন নিয়ে হাসে, তারা একদিন নিশ্চুপ হয়ে যাবে। তারা তখন আর হাসবে না, কারণ তাদের চোখে থাকবে বিস্ময়ের জল। তখন তারা বলবে, ও কি করে পারলো? আর তুমি হেসে বলবে, আমি থামিনি। কেবল এই উত্তরই যথেষ্ট, কেবল এই পথই পরিত্রাণ। নিজেকে বদলাতে চাও না? তাহলে ভেঙে ফেলো সেই সব চিন্তাধারা যা তোমাকে দিনরাত বলে তোর দ্বারা হবে না। একবার নিজের মনকে বলো, আমি নতুন করে শুরু করব। তুমি যে ভুল করছো, তার মানে তুমি চেষ্টা করেছো। যারা কখনো ভয় পায়নি, তারা শুধু রোবট হয়, মানুষ হয় না। তুমি আজ বুঝে যাও, তোমার বেঁচে থাকা কেবল নিঃশ্বাস নেওয়া নয়, এটা এক একটি যুদ্ধ জয়। প্রতিটি সকাল তুমি জেগে উঠেছো এই কঠিন পৃথিবীতে, এটাই তো প্রমাণ যে তুমি হেরে যাওনি। তুমি এখনও পাথরের ভেতর ফুল ফোটাতে পারো, যদি নিজের বিশ্বাসকে একবার বুকের মাঝখানে বসাও। হয়তো তোমার কোনো অর্জন নেই, এখনো কোনো পদবি নেই নামের পাশে, কোনো হাততালি জোটেনি তোমার স্বপ্নে, তবু তুমি হারো না। কারণ পৃথিবীতে সবচেয়ে দুর্লভ হচ্ছে নিজেকে চিনে ওঠা। আর তুমি এখন সে পথে। যেদিন তুমি নিজের সঙ্গে কথা বলতে শিখে যাবে, সেদিন তুমি আর একা থাকবে না। তুমি কারো ছায়া হয়ে বাঁচো না, ছায়া তো আলোর পরিপূর্ণতায় গঠিত হয়, কিন্তু তুমি নিজের আলোর উৎস। তুমি আগুন, যা আলো দেয়, আবার পোড়াতেও জানে। যে ভালোবাসে তাকেও জাগাতে পারে, আর যে অবহেলা করে তাকেও বদলাতে পারে। আজ থেকে কেউ তোমার জীবনে এসে বলুক বা না বলুক, ভালোবাসুক বা না বাসুক, তুমি নিজের দিকে ফিরে তাকাও। নিজেকে বলো, তুই আজ থেকে আমার সবচেয়ে বড় সাথী। তোকে আমি আর ভুলে যাব না, তোকে নিয়ে আমি ইতিহাস লিখব। তুমি যদি পড়ে যাও, উঠে দাঁড়াও, আবার পড়ো, আবার দাঁড়াও। পড়ে যাওয়ার সংখ্যা নয়, উঠে দাঁড়ানোর সাহস, এইটাই তো মানুষের আসল গল্প। তুমি এখনো শ্বাস নিচ্ছ, মানে সুযোগ শেষ হয়নি। শেষ হয়নি তোমার গান, শেষ হয়নি তোমার কবিতা। তাই এবার দাঁড়াও, চোখ তুলে চাও আকাশের দিকে। একবার নিঃশ্বাস নিয়ে বলো, আমি ফিরে এসেছি। আমি এখন নিজেকে হারাতে আসিনি, আমি এসেছি নিজেকে খুঁজে পেতে। এই পৃথিবী এখন থেকে আমাকে চিনবে নতুন নামে, নতুন শক্তিতে, নতুন আলোয়।